মেরিন ড্রাইভ উঠবো। মেরিন ড্রাইভটা হচ্ছে বেলিহাসারি মোড়। আর আমরা বেলিহাসারি মোড়ে যাইতে আমাদের মাত্র আর 1 মিনিট লাগবে। এখান থেকে হোটেল নিঃসর্গ থেকে মেরিন ড্রাইভ। আমরা হচ্ছে মেরিন ড্রাইভ রোড দিয়ে এখন হচ্ছে হিমছড়ি যাচ্ছি। তো এদিকের কিছু সিনারি, কিছু দৃশ্য ধারণ করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে পাহাড়। ওইদিককার বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর, আর বেশিরভাগই হলো রিসোর্ট। আমাদের সঙ্গে আছে যাদের মামা আছে, সরার ভাই, যাদের আম্মু আছে, চাঁদ, আমি, আরও গেস্ট আছে। হচ্ছে সৈকত। পাহাড়, এটা কি পাথরের পাহাড় না ভাই? আপনি কিছু বলবেন? হ্যাঁ বলেন। আমরা এখন অবস্থান করতেছি দরিয়ানগর, বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ এবং দীর্ঘতম অন্যতম সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম ৪র্থতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, যার দৈর্ঘ্য হচ্ছে বাকখালী থেকে ডাব নদী ১২২ কিলো। এই ৪র্থতম বৃহত্তম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের দীর্ঘ ৮০ কিলোমিটার মেরিন ড্রাইভে আমরা আংশিক একটা ভ্রমণ করতেছি। আমার সাথে আমার বাইকনার চাঁদ, আমার ভাই ওহি, আমার মামাতো ভাই, আমরা, আমার ছোট বোন, আমরা, আমার বড়াই সহ আমার আরেক ছোট ভাই আরাফাত, ও মাগুরা থেকে এসেছে। আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ট্যুরে করতেছি। তো আমরা এই মুহূর্তে মেরিন ড্রাইভ আছি, এক পাশে পাহাড়, এক পাশে সাগর, মাঝ দিয়ে মেরিন ড্রাইভ। বিশ্বের এত বড় মেরিন ড্রাইভ আর কোনো দেশে এখন পর্যন্ত হয় নাই। এটাকে আরো সুদীর্ঘ করার জন্য, আরো ১৬০ কিলোমিটার করার জন্য ইতিমধ্যে সরকার কাজ করতেছে। আমরা একটা স্মৃতি স্বরূপ হিসেবে রেখে যাচ্ছি। ওকে, আমরা এখন পাহাড় দেখি একটু ভিডিওতে। এই যে পাহাড়, এক পাশে পাহাড় আর ডান সাইডে হচ্ছে
দেওয়া যায়? হ্যাঁ 3 ঘন্টার ভিতরে দিবে না। কেমন প্রাইস কেমন এটা স্কুটির? এটা স্কুটির দাম হচ্ছে 80,000 থেকে আপনার 99, 1 লাখ, 3 লাখ, 5 লাখ। আমি তো 99,000 টাকা দামে নেই। তাই না? আমি দেখি কিছু টাকা গুছাইতে পারলে ইনভেস্ট করবানি এটা স্কুটি। আমার যে বাসা দয়া করেন দেখি কিছু টাকা গুছাবে পারলে গুছানোর চেষ্টা করবানি। পারি নাকি দেখি। এই পাশের বীজটা বেশি সুন্দর, মানুষ কম। গ্রাম না এই এই পাশে পাহাড়, ওই পাশে সমুদ্র, দারুণ একটা কম্বিনেশন।
আমরা অবশেষে চলে আসলাম কোথায় এটা? হিমচরি। এটা হচ্ছে হিমছড়ি ঝর্ণা। আমরা হচ্ছে এই অটোতে আসলাম। ওই যে হচ্ছে আসসালামু আলাইকুম মামি। ওয়ালাইকুম আসসালাম। আপনি আসছেন সবার আগে না? মামা কোথায়? ওই মামা এখানে বসে আছে। এই তুমি কেমন আছো? ভালো। এটা হচ্ছে হলো আমাদের মামি, লিমার হচ্ছে মামি, লিমার মামার ওয়াইফ। ওয়াও কি সুন্দর ভিউ। কক্সবাজারে আমার কাছে মনে হয় এই সাইডটার ভিউগুলো সবচাইতে বেশি সুন্দর। এটা হচ্ছে হলো আমাদের মামা। আসসালামু আলাইকুম মামা। কি অবস্থা? এই তো একটু ভিডিও করতেছি আর কি, ইউটিউব চ্যানেল আছে আমার, ওইটার জন্য একটু এইদিক সাইডটা নিয়ে আমি যাচ্ছি ওদিকে। তো এই দিককার ভিউটা মামা বলতেছে ঝর্ণায় যাওয়ার জন্য যে ওইখানে যাবো, কিন্তু এই দিককার যে ভিউটা এটা একটু ক্যাপচার না করে ওদিকে যাইতে ইচ্ছা করতেছে না। ওয়াও ভিউটা কি গাইস, ও মাই গড কি সুন্দর। এটা হচ্ছে হিমছড়ি। তো আমরা এখন ঝর্ণায় যাব। ঝর্ণা হচ্ছে মনে হয় এইদিকে, হিমছড়ি ঝর্ণা।